হ্যালো বন্ধুরা, আমি শর্মিষ্ঠা আর আমার শর্মিস ব্লগ চ্যানেলের সকল বন্ধুদেরকে আমি জানাচ্ছি আমার চ্যানেল থেকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা তো সবাই খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকের ব্লগ আমি কি নিয়ে করব সেটা তো তোমরা আশা করি থাম্বনেল দেখে বুঝে গেছো। তাও আমি আরেকবার তোমাদেরকে বলে দিই, এই যে ফ্রিজটা দেখতে পাচ্ছ, এটাকে আমি কিভাবে ডিপ ক্লিন করি, তারপর এটাকে কিভাবে অর্গানাইজ করি, সেটাই আজকের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কিন্তু ভিডিওটাকে স্কিপ না করে পুরো শেষ অবধি দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা কিছুটা হলেও হেল্পে আসবে, কারণ আমি এই ভিডিওতে তোমাদের জন্য কিছু ট্রিক্স শেয়ার করব যেগুলো কিনা তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিও আমি স্টার্ট করি। তো চলো তোমরা ভিডিওটাকে দেখতে থাকো। দেখো, এটা হচ্ছে আমার ফ্রিজ ক্লিন করার আগের লুকটা। তো তোমরা দেখতেই পাচ্ছ ফ্রিজের মধ্যে আমার সমস্ত কিছু রয়েছে। তো ফ্রিজটা ক্লিন করার আগে আমি যেটা করে নেব, ফ্রিজের সুইচটাকে আমি অফ করে নেব, কারণ ফ্রিজটা যদি অন রেখে পরিষ্কার করা হয় তাহলে শক খাওয়ার সম্ভাবনা রয়েছে, সে কারণে আমি বন্ধ করে নেব। এরপর আমি একটা বালতির মধ্যে একটু প্লেন ওয়াটার নেব আর তার মধ্যে দিয়ে দেবো একটু সার্ফ। তো এটাকে ভালোভাবে আমি ভালো করে ব্লেন্ড করে নেব, জলের সাথে সার্ফটাকে আমি ভালো করে গুলে নেব। এরপর নিয়ে নেব আমি একটা শুকনো একটা কাপড়। এরপর আমি ফ্রিজ থেকে সমস্ত যেগুলো ছিল সেইগুলো আমি সব নামিয়ে নেব। নামিয়ে ফ্রিজটাকে আমি পুরো খালি করে নিচ্ছি। এরপর আমি ওই পরিষ্কার কাপড়টাকে সার্ফের জলে ভালো করে ভিজিয়ে জলটাকে ভালোভাবে নিংড়ে নিয়ে আমি একদম শুকনো শুকনো করে ফ্রিজটাকে কিন্তু ক্লিন করে নিচ্ছি। দেখো তোমরা, আমি একদম ফ্রিজের একদম ভেতরের অংশে গিয়ে একদম কোনা কাছারি সবটাই আমি ভালো করে ডোরে ডোরে পরিষ্কার করে নিচ্ছি। তো তোমরাও কিন্তু পরিষ্কার করার সময় চারিদিকটা তোমরা এভাবে পরিষ্কার করে নেবে। আমরা যদি উইকে অন্তত একদিন করে এভাবে আমরা ফ্রিজটাকে যদি ক্লিন করে নিই, তাহলে কিন্তু ফ্রিজে আমাদের গন্ধও হবে না আর কিন্তু জীবাণুমুক্তও থাকবে। এর ফলে কি হবে, ফ্রিজের খাবারগুলো খেলে আমাদের কিন্তু কোনো রকম সমস্যা হবে না, নইলে কিন্তু ফ্রিজে একটা জীবাণু তৈরি হবে আর কিন্তু দুর্গন্ধও হবে। ফ্রিজে খুব বিচ্ছিরি দুর্গন্ধ হলে কিন্তু আমাদের সেই খাবারের মধ্যে স্মেলটা কিছুটা চলে আসে, এটাতে কিন্তু আমাদের শরীরের পক্ষেও খুবই খারাপ। তো আমাদের কিন্তু সপ্তাহে একদিন করে কিন্তু আমাদের ফ্রিজটা এভাবে ক্লিন করে নেওয়া উচিত।
দেখতেই পারলে যে কীভাবে পরিষ্কার করে নিলাম। তোমরা যদি এভাবে পরিষ্কার করে নাও তাহলে কিন্তু ফ্রিজটা তোমাদের অনেক বেশি দিন পর্যন্ত নতুন থাকবে, আর তোমাদের কিন্তু ফ্রিজটা অনেক হাইজিনও মেনটেন হবে। তো আমার ফ্রিজের ভিতরটা ক্লিন করার পার্ট চুকে গেছে। এরপর আমি করে নিচ্ছি ফ্রিজের ভিতর থাকা যে সমস্ত বটলসগুলো ছিল সেগুলোকেও আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এগুলোর মধ্যে যদি সেই নোংরাগুলো থাকে তো সেগুলো কিন্তু ফ্রিজের মধ্যে লেগে কিন্তু আবারও নোংরা সৃষ্টি হবে। তো সে কারণে এগুলোকেও আমি একই সাথে পরিষ্কার করে এর ভিতর রেখে দেব। তো চলো তোমরা ভিডিওটাকে দেখতে থাকো। তো আমার ফ্রিজটা ক্লিন করা কমপ্লিট হয়ে গেছে সব কিছু। এরপর আমার ফ্রিজটাকে অর্গানাইজ করার পালা। তো দেখো আমি বটলসগুলোকে আবার কিভাবে আমি অর্গানাইজ করে রাখছি সমস্তটাই তোমরা দেখতে থাকো। এরপর ফ্রিজের ভেতর যে বাস্কেটটা থাকে আর কি, যেটার মধ্যে আর কি আমরা সবজি রাখি, সেটাকে আমি ভালো করে স্কচব্রাইট দিয়ে আর কি পরিষ্কার করে নিয়েছিলাম। তো ওটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো যেহেতু ওটা ভিজে রয়েছে তো সেটাকে আমি শুকনো একটা কাপড় দিয়ে এটাকে ভালো করে ড্রাই করে নিচ্ছি। ভালো করে শুকিয়ে নিয়ে তারপর এর মধ্যে আমি সবজিগুলোকে রাখবো, কারণ এর মধ্যে যদি জল থাকে তাহলে কিন্তু সবজিগুলো পচে যাবে, আর কিন্তু ফ্রিজের মধ্যে একটা দুর্গন্ধও তৈরি হবে। তো আমরা কিন্তু ভালোভাবে বাস্কেটগুলোকে পরিষ্কার করে নিয়ে তারপর ওর ভিতরে সবজিগুলোকে রাখবো। তো দেখো বাস্কেটটা ড্রাই করার পরে কিন্তু আমি সবজিগুলোকে আলাদা আলাদা কিন্তু প্যাকেটে করে আমি রেখে দিচ্ছি। তোমাদের সাথে আমি আগেও আমার ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছি যে সবজিগুলোকে যদি আমরা আলাদা আলাদা করে প্লাস্টিকে আলাদা আলাদাভাবে রাখি তাহলে কিন্তু সবজিগুলো বেশি দিন পর্যন্ত ভালো থাকে, আর কিন্তু সবজিগুলো শুকোয় না, মানে ড্রাই হয় না, কুঁচকে যাওয়ার ব্যাপারগুলো কিন্তু থাকে না। সবজিগুলো এরকমই কিন্তু টাটকা থাকে বেশ কিছুদিন। তো তোমরা কিন্তু এই ট্রিক্সটা অবশ্যই ফলো করতে পারো। আশা করছি তোমাদের খুব হেল্পে আসবে। সবজিগুলোকে তোমরা অনেক বেশি দিন পর্যন্ত ভালো রাখতে পারবে।
তোমরা তো দেখতেই পারলে যে আমি কিভাবে ফ্রিজটাকে ভালো করে ডিপ ক্লিন করে তারপর অর্গানাইজ করলাম। তো তোমরাও কিন্তু এইভাবেই তোমাদের ফ্রিজটাকে তোমরা ডিপ ক্লিন করে অর্গানাইজ করতে পারো। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর অবশ্যই অনেক অনেক শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো, ভিডিওটা তোমরা যদি কেউ নতুন দেখে থাকো, তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে অল বাটনটাকে প্রেস করে দিও। তো চলো, টাটা।